মর্নিং গাইস। তো আমরা এখন যাচ্ছি বেলপাহাড়ি। তো আমাদের সাথে দেখে নিন বেলপাহাড়ি কেমন দেখতে। তো চলুন দেখে নেওয়া যাক। দেখো আজকে আকাশটা দেখো। হ্যাঁ, আজকে পুরো শরতের আকাশ। হাই হাই। আজকে আমরা যাচ্ছি বেলপাহাড়ি। ওখানে তারাফেনি ড্যাম, ঘাগরা ওয়াটারফলস, এগুলো সমস্ত দেখার ইচ্ছা আছে। বেরোতে একটু দেরি হয়ে গেছে, দেখা যাক কতটা অবধি কভার করতে পারি। আর কাঁচালঙ্কা রেস্টুরেন্টে খাওয়ারও ইচ্ছা আছে, দেখি কতটা কি করতে পারি। চলুন তাহলে বেলপাহাড়ি ঘুরে আসি আমরা। বৃষ্টি কিন্তু সাফ হয়ে দেখো, উপরে ট্রেন লাইন। উপরে ট্রেন লাইন কোথায়? উপরে তো একটা শেরের মতো। উপরে ট্রেন লাইন। ও আচ্ছা আচ্ছা, হবে ট্রেন লাইন? না না হয়েই আছে। ওই রডগুলোর উপর দিয়ে যায়? না না, এটার উপর দিয়ে যায়, এই ছাদটার উপর দিয়ে। আর এখানে এমনি ওপেন আছে। রাস্তায় যেতে যেতে এই জায়গাটাতে দাঁড়িয়ে পড়লাম। একটা শান্ত শীতল একটা নদী, আর তার চারপাশে সাদা কাশফুলে পুরো ছেয়ে গেছে। ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ির দূরত্ব 37 কিলোমিটার, যা যেতে সময় লাগে কম বেশি 1 ঘন্টা। রাস্তা মসৃণ বললেও বোধহয় সঠিক বিচার করা হয় না। আর রাস্তার দুপাশের দৃশ্যপট ঘন বনানীতে ভরা, আর কোথাও কোথাও সাদা কাশফুলে ছেয়ে রয়েছে। গতকালের বৃষ্টির পর আকাশ একেবারে মেঘমুক্ত, পুরো শরতের আকাশ। হাই গাইস। তো আমরা এখন বেলপাহাড়ির বেলপাহাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। হ্যাঁ, বেলপাহাড়ির কাছাকাছি পৌঁছে। বেলপাহাড়ি পৌঁছে আগে বাস স্ট্যান্ডের কাছে ইন্দিরা চকে কাঁচালঙ্কা রেস্টুরেন্টে লাঞ্চের অর্ডার করে গেলাম। তারপর রওনা দিলাম তারাফেনি রিভার ড্যামের দিকে। ভিডিও তোমার বেঁকে বাঁকা উঠবে। গুগল আমাদেরকে কোনো শর্টকাটে এক গ্রামের মধ্যে দিয়ে রাস্তা দেখালো। সেই রাস্তা ধরেই আমরা এখন এগিয়ে চলেছি, কিন্তু রাস্তার অবস্থা বেশ খারাপ। ঠোকাঠুকি খেতে খেতে এগিয়ে চললাম আর কি। মুরগি সরে যাও, যাচ্ছি না করতে নেই ওরকম, মাঝখানে চলে আসতে নেই। গুগল স্যার আমাদের জানিয়ে দিলেন আমরা পৌঁছে গেছি তারাফেনি রিভার ড্যাম। ওয়েলকাম টু তারাফেনি ব্যারেজ। তখন তারাফেনি ব্যারেজের পাশে মানুষ বলতে আমরা 3 জন। চারিদিকের শান্ত অথচ অপূর্ব পরিবেশ দেখতে দেখতে বেশ কিছুটা সময় আমরা কাটিয়ে ফেললাম। তারাফেনি রিভার ড্যাম একটাই মাত্র লক গেট খোলা রয়েছে এখন। এখানে মাছ ধরছে,
এক ঝলক তাজা হাওয়ায় তখন কাশের বন একেবারে হেলে দুলে উঠেছে। এখন আমরা ঘাগরা ওয়াটারফলসে, প্রথমে তো এখানে আসতে বেশ ভয়ই পাচ্ছিলাম যে বেশ ফাঁকা ফাঁকা এলাকা, আমি মাম্পি কৃষ্টি তিনজনে মিলে আসতে যে কোনো সমস্যা হবে কিনা, কিন্তু তা হয়নি। দেখলাম যে এখানে সমস্ত জায়গাতেই সিকিউরিটি রয়েছে, গাড়ি ঘোড়াও আসছে, তো এখনো পর্যন্ত সব ঠিকঠাকই চলছে। ভরা বর্ষায় ঝাড়গ্রাম দেখতে আসার ইচ্ছা আমার অনেক দিনের। এবছর সেই ইচ্ছা পূর্ণ হলো। সোশ্যাল মিডিয়াতে একটা ছবি দেখেছিলাম, পাথরের ওপর বসে এই জলের স্রোতের মধ্যে পা ডুবিয়ে রেখেছিল। আমার অর্ধাঙ্গিনীর সেরকম একটা ছবি তোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু এই যে দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, তাই জন্যেই আমরা সেই বাধা অতিক্রম করলাম। নিরাপত্তার জন্য প্রশাসনের তরফ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তা অবশ্যই মেনে চলা উচিত। বৃষ্টি, এই পাথরে পাথরে হেঁটে খিদে পেয়ে গেছে নাকি? হ্যাঁ বাবা, খিদে পেয়ে গেছে। তাহলে চলো কাঁচা লঙ্কায় যাওয়া যাক। বেশ বেশ, চলো কাঁচা লঙ্কায় যাই। আমরা যখন পৌঁছলাম তখন কাঁচালঙ্কা রেস্টুরেন্ট বেশ খালি। অ্যাকচুয়ালি আমরাই একটু আগে আগে পৌঁছে গেছি। ঘাগরা ওয়াটারফলসের ওই পাথরে পাথরে হেঁটে আমাদের পেটে তখন ছুঁচোয় ডন মারছে। আমরা একটার মধ্যেই পৌঁছে গেছি কাঁচালঙ্কাতে। আমাদের খাবার রেডি, চলে এসেছে। অনেক কিছু আছে দেখছি, একটু বলে দাও কি কি আছে। ভাত, লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার কাঁচা লঙ্কা, আলু ভাজা, এটা হচ্ছে ডাল, এটা আলু বড়ি দিয়ে একটা তরকারি, এটা শুক্তো, এটা পটলের দোরমা, আর আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর হচ্ছে চাটনি, আর মাছটা আসছে। ঠিক আছে। আমরা সব জায়গায় পাই শুকনো শালপাতা, এখানে কিন্তু একেবারে চকচকে কাঁচা শালপাতা। আসলে কি এখানে শালবন এত, শাল গাছ চারিদিকে এত যে পাতার কোনো অভাবই নেই। নলেন গুড়ের দই, নলেন গুড়ের দই পেয়েছি। আমার মেয়ে কিচ্ছু নেয়নি, উনি নাদই, উনি নাদইয়ের দলে। এটা হচ্ছে সার্ভিস চার্জ, সার্ভিস চার্জ।
কাঁচালঙ্কা রেস্টুরেন্টে খেয়ে আমরা বলতে পারি যে খাবার কোয়ালিটি অত্যন্ত ভালো এবং ওনাদের আতিথেয়তা সেটা বোধহয় আরও মিষ্টি। তাই সবারই উচিত বেলপাহাড়িতে এলে এখানে অবশ্যই খাওয়া। কাঁচালঙ্কা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা যাব ঠিক করলাম খাদারানি লেক, কিন্তু যাওয়ার সময়তেই ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। জানি না আদৌ খাদারানি লেকে নামতে পারবো কিনা, দেখা যাক, যাই পুরোটা। অল্প সময়ের জন্য বৃষ্টি থেমেছে, জানি না এক্ষুনি আবার শুরু হতে পারে। খাদারানি লেক একটা বিশাল বড় লেক। এই লেক দেখলে অবশ্যই আপনার মিরিকের সুমেন্দু লেকের কথা একবার মনে আসবেই। স্থানীয় এক দেবীর নামে এই লেকের নামকরণ। এই খাদারানি লেকেও যখন এসে আমরা পৌঁছালাম তখন আমরা 3 জন ছাড়া আর কেউ নেই। যদিও সব জায়গাতেই কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে, কিন্তু মেন রোড থেকে ভেতরে যে রাস্তাটা ঢুকতে হচ্ছে সেগুলো কিন্তু খুব ফাঁকা। তাই আমার সাজেশন হবে, অ্যাডভাইস হবে যে আপনারা কেউ এলে অবশ্যই গ্রুপে আসার চেষ্টা করবেন। এই পর্বে এই অবধিই থাকলো। তার পরের পর্বে কিন্তু একটা বিউটিফুল ওয়াটারফলস দেখাবো। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা।